ওভারঅল সার্ভিস নিয়ে আমি খুবই স্যাটিসফাইড। আমার পোকো X3-তে মেইনলি ক্লাসিক্যাল একটা সমস্যা ছিল, যেটা হলো যে মাদারবোর্ডে একটা সমস্যা হয়, সিম স্লটে প্রবলেম, যে সিমগুলো পাইতো না। হ্যাঁ নেটওয়ার্ক পেতো না, ইমার্জেন্সি কল টাইপের আসতো, আর ফ্রন্ট ক্যামেরা পেতো না, আর স্পিকারে সমস্যা ছিল। তিনটা প্রবলেম ছিল, তিনটা প্রবলেম ছিল। আপনারা হচ্ছে একটু দেখবেন যে কাদের মানে রিভিউ কাদের ভালো, বা অ্যাকচুয়ালি কাজের হিস্টরি কাদের ভালো আছে, হ্যাঁ ওইরকম একটা জায়গায় দিবেন। রিপিট, উনি এর আগে আমাদের কাছে 2টা কাজ করে নিয়েছিলেন, এটা নিয়ে মনে হয় উনি 3য় বার আমাদের কাছে আসেন। তবে একই মোবাইল নিয়ে বারবার না, এটা হয়তো আগে ব্যাটারি লাগানো হয়েছিল না, এটা না তাহলে রিয়েলমিতে। ও রিয়েলমি বা অন্য ইয়াতে। যাই হোক, জি দর্শক, তো কথা বলতেছিলাম ঢাকার যমুনা ফিউচার পার্ক থেকে। এই যে এরকম যত অ্যাডভান্স কাজ আছে, আমরা এই মাত্র আরেকটা কাজ করলাম, ভাই একটু দেখান। এই যে আরেক ভাই দাঁড়া আছে, এটা ছিল পিক্সেল 6-এ, এটার গ্লাস চেঞ্জ করলাম, মানে এত অবস্থা বাজে ছিল। তো আপনারা আসবেন আমাদের শপে, এরকম ভাবে যত ধরনের অ্যাডভান্স কাজ আছে, গ্লাস চেঞ্জ, যেগুলো গ্লাস ভেঙে যায়, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি এটাই ছিল, এটা হলো গুগল পিক্সেল 6-এর গ্লাস। এত খাতারনাক অবস্থা ছিল ভাই, হচ্ছে যে একটু ইচ্ছা করে ভাঙছিলেন আর কি। অনেক ক্ষেত্রে আছে হাত থেকে পড়ে ভেঙে যায়, ওটা ভিন্ন জিনিস। ইচ্ছা করে যারা ভাঙেন তাদের মোবাইলও রিপেয়ার করা পসিবল, ঠিক আছে, কারণ ইচ্ছা করে যারা ভাঙেন তাদের মোবাইল হচ্ছে বেশি প্রবলেম হয়। তো ওই যে দেখেন, আমাদের সার্ভিসের পাশাপাশি আমাদের সার্ভিস রিলেটেড যত প্রোডাক্ট লাগে এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এক জায়গায় সকল সমাধান, অন্য জায়গায় আর যেতে হবে না। এই যে মোবাইল আছে, মোবাইলের যত হাউজিং বডি আছে, ব্যাটারি, ব্যাকসেল, হ্যাঁ এইদিকে আসেন, চার্জিং হচ্ছে যে সার্ভিস রিলেটেড যে কোনো প্রয়োজন হলে আমাদের পেজে যোগাযোগ করবেন, পেজের মেসেঞ্জারে নক দিতে পারেন, বা হটলাইন নাম্বার আছে ইনশাল্লাহ, এগুলো দিয়ে দিব আমি ডিসক্রিপশনে বা ভিডিওতে দেওয়া থাকবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে, আমি আবার বলে দিই, 4A45A যমুনা ফিউচার পার্ক।